হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা আগামীতে ডাব্লিউবিপি মেন কেপি পরীক্ষা দেবে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারো, এবং তার সাথে যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা এক্সাম দেবে তারা আমার এই ভিডিওটা দেখতে পারো। তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা জিকে নিয়ে এসেছি, যেগুলো আগত বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আগামীতেও আসবে। চলো বন্ধুরা, তাহলে ক্লাসটা শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হলো, এ ন্যাশন ইন মেকিং গ্রন্থটি রচয়িতাকে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে 10 সেকেন্ড করে সময় দেব। এই 10 সেকেন্ডের মধ্যে তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। এ ন্যাশন ইন মেকিং গ্রন্থটি রচয়িতা হচ্ছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, এই কোয়েশ্চেনটা বারবার পরীক্ষায় আসছে। দ্বিতীয় নম্বর কোয়েশ্চেনটা দেখা যাক। নাথুলা গিরিপথটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো, এখানে 4টে অপশন হচ্ছে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, সিকিম, অরুণাচল প্রদেশ। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ বন্ধুরা, নাথুলা গিরিপথটি ভারতের সিকিম রাজ্যে অবস্থিত। 3 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে, ওয়েলথ অফ নেশন বইটি কত সালে প্রকাশিত হয়? অপশন আছে 1770, 1776, 1780, 1786। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এই উত্তরটা হচ্ছে 1776। ওয়েলথ অফ নেশন বইটি 1776 সালে প্রকাশিত হয়। পরের কোয়েশ্চেনটা হলো, গঙ্গার একটি ডান দিকের উপনদীর নাম? অপশন আছে সোন, কোশি, রামগঙ্গা, মহানন্দা। বন্ধুরা, উত্তর দেওয়ার চেষ্টা করো তোমরা। বন্ধু, এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে সোন। গঙ্গার একটি ডান দিকের উপনদী হচ্ছে সোন। পরের 5 নম্বর কোয়েশ্চেন হচ্ছে, ভারতের উচ্চতম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? তোমাদের অপশন আছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, এটার উত্তর হচ্ছে কর্ণাটক। ভারতের উচ্চতম জলপ্রপাত কর্ণাটকে সবরমতী নদীর তীরে অবস্থিত। তোমরা অবশ্যই এটা মনে রাখবে। পরবর্তী কোয়েশ্চেন হলো, সর্বশিক্ষা অভিযান কোন বয়সী ছেলেমেয়েদের জন্য চালু হয়? অপশন হচ্ছে 5 থেকে 10, 6 থেকে 10, 7 থেকে 14, 6 থেকে 14। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে 6 থেকে 14। তোমাদের পরবর্তী কোয়েশ্চেন হলো, পেশি ক্লান্তির জন্য দায়ী কে? অপশন হচ্ছে কার্বন ডাই অক্সাইড, ক্রিওটেন, ল্যাকটিক অ্যাসিড, ইথাইল অ্যালকোহল। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো।
বন্ধুরা, এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে ল্যাকটিক অ্যাসিড পেশি ক্লান্তের জন্য দায়ী। পরবর্তী কোয়েশ্চেন, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশন হলো কৃষ্ণা, গঙ্গা, শিপ্রা, সরস্বতী। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে শিপ্রা। উজ্জয়িনী শহরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত। পরবর্তী কোয়েশ্চেন, পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশন আছে 1783, 1817, 1772, 1885। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে 1817। 1817 সালে পাইক বিদ্রোহ হয়েছিল। পরবর্তী কোয়েশ্চেন দেখা যাক। বায়ুমণ্ডলে বিরলতম গ্যাস সর্বাধিক কোন গ্যাসটা বায়ুমণ্ডলে সর্বাধিক রয়েছে? অপশন হচ্ছে হিলিয়াম, নিয়ন, আর্গন, জেনন। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। বন্ধুরা, এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে আর্গন। বায়ুমণ্ডলে বিরলতম গ্যাস সর্বাধিক, সেটা হচ্ছে আর্গন। পরবর্তী কোয়েশ্চেন, চতুর্যাম নীতি কে প্রবর্তন করেন? তোমাদের অপশন হচ্ছে গৌতম বুদ্ধ, হজরত মোহাম্মদ, মহাবীর, গুরু নানক। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে মহাবীর। চতুর্যাম নীতির প্রবর্তন করেন মহাবীর। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।